হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মোতালেব ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের টপিক 14 ইঞ্চি CRT কালার টেলিভিশন, মাই চয়েস ব্যান্ড প্রবলেম, টিভিটির সমস্যা, পাওয়ার প্রবলেম। চলুন কাজটি শুরু করা যাক। ইন্টুর পরে আবারও ফিরে আসলাম। প্রথমে আমরা এসি কর্ডটা 20 ভোল্টে সংযোগ দিয়ে দেখব যে আমাদের পাওয়ারটি পায় কিনা। কোনো পাওয়ার পাচ্ছে না। আমরা এবার সার্কিটটা দেখি। প্রথমে আমরা এসি কর্ডটি মেপে নেব, এসি কর্ড বোর্ডের সাথে সংযোগটি ঠিক আছে কিনা। এসি কর্ড ঠিক আছে। আমাদের এখানে একটা কয়েল দ্বারা শর্ট করা আছে, কয়েলটিও ঠিক আছে। এখানে ডায়োডের এখানে স্পার্ক করছে, আমরা ডায়োডগুলো মেপে দেখব। এক পিস ডায়োড শর্ট হয়ে গেছে। এখানে সর্বমোট 4 পিস ডায়োড আছে, তার মধ্যে এক পিস শর্ট হয়েছে, বাদ বাকি 3 পিস ঠিক আছে। নষ্ট হওয়া ডায়োডটি খুলে নেব, ভালো একটি ডায়োড লাগাবো। এইখানে স্পার্ক করছে, স্পার্ক করে ডায়োডের সংযোগটি বিচ্ছিন্ন হয়ে গেছে। ডায়োডগুলো আরেকবার মেপে দেখব। ডায়োডগুলো ঠিক হয়ে গেছে। বোর্ডের অন্যান্য কিছু জায়গায় দেখব শর্ট আছে কিনা। STR ট্রানজিস্টরটা দেখব। শর্ট পাচ্ছি না। সার্কিটটিতে প্রথমে 220 ভোল্ট এসি ইন করে আমাদের আউটপুট ডিসি ভোল্টেজগুলো ঠিক পাচ্ছি কিনা দেখে নেব। আউটপুট 110 ভোল্টেজ ঠিক আছে। এসি হিটার ভোল্টেজ ঠিক আছে। আউট কালার 180 ভোল্ট, 176 ভোল্ট ঠিক আছে। 5 ভোল্ট ঠিক আছে। এইট ভোল্ট ঠিক আছে। ভার্টিক্যাল ভোল্টেজ 26 ঠিক আছে। সাউন্ড ভোল্টেজ 17 ঠিক আছে। আমাদের সার্কিটের সবগুলা ভোল্টেজই মোটামুটি ঠিক আছে, কোনো প্রবলেম দেখতে পাচ্ছি না। টিভিতে আমরা এখন ছবি পাওয়া যায় কিনা। সবগুলা কেবল সংযোগ দেওয়া হয়ে গেছে। এখন আমরা টিভিটি পুনরায় আবারও দেখব
পুলিশ কেবল দিয়ে দুঃখিত, আমাদের বিদ্যুৎ নেই। এখন আইপিএস দিয়ে দেখব। টিভিটি চালু হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি এখনই বাজিয়ে দিন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও।